আজ আমি 52K পিসি বিল্ড করে দেখাবো এবং এর মধ্যে আলোচনা করব কম্পিউটারে যে সবথেকে ভালো পাস কোনগুলো হবে, যেটা দিয়ে আপনারা লাইভ স্ট্রিমিং অ্যান্ড গেমিং উভয় একসাথে করতে পারবেন এই সেটআপের মধ্যে দিয়ে। হ্যালো গাইস, তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। 0400 প্রসেসর লিস্টের মধ্যে নিলাম, কারণ এই প্রসেসর লো প্রাইসের মধ্যে ভালো। এটাতে আপনারা কি পাচ্ছেন, মেন পয়েন্টগুলো আমি দেখেছি, সেগুলো হলো এর মধ্যে 6 কোর 12 থ্রেড পাবেন। এটা LGA 1200 মাদারবোর্ড সিরিজে চলবে। এর নর্মাল স্পিড 9.2 GHz আছে, এর ম্যাক্সিমাম স্পিড 4.3 GHz, এর ক্যাচি মেমোরি 12 MB নেবে, এর ম্যাক্সিমাম মেমোরি সাপোর্ট করছে 128 GB। ইন্টিগ্রেট গ্রাফিক্স না থাকায় আপনাদের, সুতরাং এটা চালাতে গেলে অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড কিনতেই হবে, না হলে আপনারা এতে ডিসপ্লে অন করতেই পারবেন না, কোনো কাজই করতে পারবে না। আমার কাছে এই প্রসেসরটি ভালো লেগেছে, কারণ এটা লো প্রাইসের পিসি বিল্ডের জন্য এটা ইন্টেলের তরফ থেকে বেস্ট প্রসেসর। আমি MSI H410M Pro VH মাদারবোর্ড ব্যবহার করব, কারণ এই মাদারবোর্ডটা কম দামের মধ্যে ভালো, 10 জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে এর মধ্যে। আমি ডিসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। DDR4 র্যাম ইউজ করব, এটা 3000 mAh সাপোর্ট করে, মেগাহার্টজ সাপোর্ট করে, লো প্রাইসের মধ্যে ভালো র্যাম। এই ডিটেলস যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এমডি কম্পিউটার যে ভিজিট করতে পারেন, আমি ডেসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো। এর প্রাইসের দাম পড়বে 3800 টাকা। আমি গ্রাফিক্স কার্ড নিয়ে তেমন কিছু বেশি কথা বলতে চাই না, কারণ এখন গ্রাফিক্স কার্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, গ্রাফিক্স কার্ড নিয়ে সংশয় দেখা দিয়েছে। কিন্তু আপনারা যদি অফলাইন কিনতে চান তাহলে এমডি কম্পিউটার যেতে পারেন, ওখানে GTX 650 আসুসের ফনিক্স মডেল কিনতে পারেন, ওটা 4 GB দেবে, সুইং করতে পারেন। কিন্তু এটা আপনাকে অফলাইন মার্কেট থেকে কিনতে হবে, কারণ অনলাইন মার্কেটে প্রাইস খুব বেশি পড়বে। আমি ডেসক্রিপশানে এমডি কম্পিউটারে লিঙ্কটা দিয়ে দেবো, ওখানে আপনারা সব কিছু চেকিং করে নিতে পারেন, কত পড়বে না কত দাম, কী বলছে না বলছে, কী বৃত্তান্ত সব কিছু। এর দাম এই 15,200 টাকা পড়বে এই গ্রাফিক্স কার্ডটাকে আপনারা ওভারক্লক করতে পারবেন। 3 গেটের 1 TB HDD ব্যবহার করছি, এর 7200। ডেসক্রিপশানে আমি সব লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দয়া করে সব কিছু ডিটেলস ওর ডেসক্রিপশান গিয়ে আপনারা এমডি কম্পিউটার ভিজিট করতে পারেন ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা ওখানে সব কিছু ডিটেলস। এর দাম পড়বে 3350 টাকা মতো। এবার আমি কথা বলবো SMPS নিয়ে। আমি এখানে SMPS কোর্সিয়ার VS 580+ হোয়াইট SMPS ব্যবহার করব, কারণ আপনারা যদি পরে গ্রাফিক্স কার্ড চেঞ্জ করেন তাহলে আপনাদের SMPS চেঞ্জ করতে হবে না, কারণ এই SMPS RTX 2060 অবধি সাপোর্ট, 2060কেও ভালো মতো পাওয়ার সাপ্লাই দিতে পারবে। আর এর দাম পড়বে 3260 টাকা মতো। আমি ডেসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক করে দিতে পারেন।
এবার আমি কথা বলবো এসএসডি নিয়ে। কম্পিউটার যদি আপনি কম্পিউটারটাকে যদি আপনি গেমিং লাইভ স্ট্রিম উভয় কাজে ব্যবহার করে থাকেন, তাহলে এসএসডিটা আপনাদের পক্ষে লাগানো মাস্ট, কারণ এসএসডি আপনার কম্পিউটারকে ফাস্ট করতে হেল্প করবে। এবং আমি এসএসডি কেমন দামে কী রেঞ্জের মধ্যে আছে সব লিঙ্ক আপনাকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা চাইলে লিঙ্কের সাহায্যে ভিজিট করে নিতে পারেন, ওখানে আপনারা বিভিন্ন এসএসডি পেয়ে যাবেন। আমি যে এসএসডিটা সিলেক্ট করেছি ওই এসএসডিটা আপনার দাম পড়বে মিনিমাম 2800 টাকা। এইবার আমি আলোচনা করব ক্যাবিনেট নিয়ে। আমি স্পোর্টসের ক্যাবিনেট ইউজ করছি এই পুরো পিসি সেটআপ বিল্ড আপ করার জন্য, কারণ এই ক্যাবিনেটটা গেমিং এবং সস্তার মধ্যে এই ক্যাবিনেট সব থেকে ভালো, কারণ এরা আপনারা 3000-এর মধ্যে ভালো গেমিং ক্যাবিনেট অ্যান্ড স্পোর্টস আপনাকে দিয়ে দেবে। ডেসক্রিপশানে আমি সব কিছু লিঙ্ক দিয়ে দেবো, কী দাম, কত দামের মধ্যে আপনারা ক্যাবিনেট পাবেন। হ্যাঁ, প্লিজ ফলো করবেন ওই যে লিঙ্কটাকে। এবং এই ক্যাবিনেটের দাম পড়বে আপনাদের 3300। ভিডিওটা এন্ড করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। নিচে যে বেল আইকন আছে ওটাকে তাড়াতাড়ি টিপে দেবেন, তাহলে নোটিফিকেশান পাবেন না যদি না টেপেন। তাহলে এটা সবাইকে শেয়ার করুন, ছড়িয়ে দিন। এরপর আমি 60K পিসি